নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ প্রথম খণ্ড নবম অধ্যায়। ইন্দ্রের প্রতি দুর্বাসার অভিশাপ, ব্রহ্মার নিকট দেবগণের গমন, সাগর মন্থন ও ইন্দ্র কর্তৃক লক্ষ্মীর স্তব। পরাশর কহে শুনো ওহে তপধন, যেরূপ সন্দিগ্ধ তুমি হয়েছ এখন। লক্ষ্মীর জনমে আমি ছিনু যে প্রকার, মরিচি ভঞ্জন করে সন্দেহ আমার। সেই কথা বিস্তারিয়া করিব কীর্তন, মন দিয়া শুনো তাহা ওহে তপধন। দুর্বাসা রুদ্রের অংশ খ্যাত চরাচরে, ভ্রমিতে ভ্রমিতে ঋষি শুনহ অন্তরে। নানা স্থান ক্রমে ক্রমে করি পর্যটন, সুরম্য কাননে আসি সমাগত হন। হেনকালে দিব্যরূপা এক বিদ্যাধরী, মন্থর গমনে তথা আসে ধীরে ধীরে। পারিজাত মালা তার শোভিতেছে করে, মাল্যের সৌরভে মন আমোদিত করে। সৌরভে বিমুগ্ধ যত কানন নিবাসী, অপূর্ব সে মালা হেরে ভগবান ঋষি। দিব্য মাল্য নেত্র যুগে করি দর্শন, দুর্বাসা মাগিল তাহা রমণী সদন। বিশাল নয়না সেই রমণী সুন্দরী, ভক্তিভাবে ঋষিবরে প্রণিপাত করি। দেবমালা সেই ক্ষণে সমর্পিল তারে, মাল্যলোভী ঋষিবর প্রফুল্ল অন্তরে। শিরোপরি দিব্য মাল্য করিয়া ধারণ, উন্মত্ত বেশেতে ঋষি করে পর্যটন। মধুলোভে মত্ত হয়ে যত মধুকর, মালার উপরে আসি বসে নিরন্তর। এই রূপে ঋষিবর করে বিচরণ, দৈবের ঘটনা ঘটে শুনো তপধন। দেবরাজ অরহিয়া ঐরাবত পরে, অকস্মাৎ উপনীত হন সেই স্থলে। তাহারে দেখিয়া ঋষি আনন্দে মগন, শির হতে সেই মালা করিয়া গহন। তখনই অমর রাজে করেন প্রদান, সেই মালা লয়ে করে ইন্দ্রমতিমান। বেষ্টিত করিয়া দিল ঐরাবত শিরে, অপূর্ব শোভিল মালা মস্তক উপরে। কৈলাস শিখরে শোভে জাহ্নবী যেমন, গজশিরে দিব্য মাল্য শোভিল তেমন। বহুক্ষণ সেই শোভা কিন্তু না থাকিল, মাল্যগন্ধে গজরাজ উন্মুক্ত হইল। শুণ্ড দ্বারা সেই মালা করি আকর্ষণ, ভূমিতলে অবিলম্বে করিল ক্ষেপণ। তাহা দেখি রোষে অন্ধ হয় ঋষিবর, দেবরাজে সম্বোধিয়া কহে অতঃপর। শোনো শোনো দুরাত্মন আমার বচন, ঐশ্বর্য মদেতে মত্ত হয়েছে এখন। মমদত্ত এই মাল্য লক্ষ্মীর আগার, অনাদার অপমান করিলে তাহার। মমদত্ত মাল্য নাহি রাখি শিরোপরে, প্রীতমনে প্রাণীপাত না করি আমারে। আমারে ভাবিলে তুমি সামান্য ব্রাহ্মণ, অবজ্ঞা করিয়া মালা করিলে ক্ষেপণ। ইহার উচিত শাস্তি হইবে তোমার, অবিলম্বে ত্রৈলোক্য শ্রী হবে ছারখার। আমারে কুপিত হেরি এই চরাচরে, ভীত নাহি হয় হেন না হেরি কাহারে। ঋষিদত্ত অভিশাপ করিয়া শ্রবণ, দেবরাজ গজ হতে নামিয়া তখন। ঋষির চরণে নতি করি ভক্তি ভরে, স্তুতিবাদ করে কত বিহিত প্রকারে। স্তব শুনি ঋষিবর কহেন তখন, শুনো শুনো দেবরাজ আমারও বচন। দুর্বাসা আমার নাম জানিবে অন্তরে, দয়া কিংবা ক্ষমা মম নাহি কলে বরে। গৌতম করিয়া আদি যত মুনিগণ, করেছেন বৃথা তব গর্ব উৎপাদন। বশিষ্ঠাদি ঋষিগণ দয়ার আধার, সেই হেতু স্তুতিবাদ করেন তোমার। তাহাতে গর্বিত হয়ে অমর রাজন, অবজ্ঞা আমার প্রতি করিলে এখন। ক্রোধ আসি জবে উঠে আমার অন্তরে, কুটিল ভ্রুকুটি হয় বদন মাঝারে। দীর্ঘ জটা জাল মম বিচলিত হয়, ব্রহ্মাণ্ড ভিতরে সব দেখি পায় ভয়। কবু নাহি ক্ষমা আমি করিব তোমারে, স্তুতিবাদ কেন আর করিছ আমারে। এত বলি ঋষিবর করিলে প্রস্থান, দেবরাজ সুরপুরে করেন পয়ান। সে অবধি ত্রিভুবন শ্রীভষ্ট হইল, যাজ্ঞিকেরা যজ্ঞকর্ম সকলই তেজিল। তপস্যা বিরত হইল তাপসের গণ, ঔষধি উচ্ছিল হেন হইল আর লতাগণ। দানাদি ধর্মে কারো শ্রদ্ধা না রহিল, দৈবল্য ও লোভ আসি সবারে গ্রাসিল। কাজে কাজে লুপ্ত হইল গুণ সমুদায়, সত্যগুণ বিশ্ব মাঝে নাহি দেখা যায়। বলবীর্যহীন হয়ে সকলে পড়িল, জয়ের ক্ষমতা কারো দেহে না থাকিল। হীন পাশে পরাজিত হয় শ্রেষ্ঠ জন,
এরূপে কমেতে হয় দুর্দৈব ঘটন। ত্রিলোক শ্রীভষ্ট হলে অমর সকল, হীনবীর্য হীনতেজা হইল দুর্বল। দানবেরা পরাজিত করি সভাকারে, অত্যাচার আরম্ভিল বিশ্বের মাঝারে। তাহা দেখি সমবেত হয়ে দেবগণ, হুতাশুনে অগ্রভাগে করিয়া গহন। উপনীত হন আসি ব্রহ্মার গোচরে, দুর্দশা কহেন যত বিবরিয়া তারে। ব্রহ্মার শরণ লয়ে যত দেবগণ, অদ্যপান্ত সব কথা করে নিবেদন। এত শুনি সম্বোধিয়া কহে পদ্মাকর, শুনো শুনো মম বাক্য অমর নিকর। আমা হতে নাহি হবে কোনো উপকার, বিষ্ণুর নিকট সবে হও আগুসার। বিশ্বের কারণ তিনি প্রভু সনাতন, তাহার নিকটে গিয়া লবহ শরণ। তিনি ভিন্ন নাহি হবে ইথে প্রতিকার, তিনি বিনা নাহি আর ক্ষমতা কাহার। এত বলি দেবগণে লয়ে নিঃসনে, ক্ষীরোদ সাগরে ব্রহ্মা চলেন সেক্ষণে। জলধি উত্তর কূলে করিয়া গমন, বিষ্ণুর করেন স্তব দেব পদ্মাসন। তুমি দেবাদেব অজ অনন্ত অব্যয়, পৃথিবী আধার তুমি সবার আশ্রয়। দুর্ভেদ্য প্রকাশ শূন্য সূক্ষ্ম সূক্ষ্মতর, গুরুতর দ্রব্য হতে তুমি গুরুতর। সর্বভূত রূপ তুমি মুক্তির কারণ, পরমাত্মা পরাৎপর নিত্য সনাতন। মুমুক্ষু যোগীরা চিন্তে সতত তোমারে, সত্তাদিবিহীন তুমি ব্রহ্মাণ্ড মাঝারে। শুদ্ধ হতে তুমি প্রভু হও শুদ্ধতর, অনাদি পুরুষ তুমি পরম ঈশ্বর। সকল দেহির আত্মা তুমি কারণ, কারণ কারণ তুমি ওহে ভগবান। তুমি কার্য হও দেব জানি হে অন্তরে, কার্যেরও কার্য তুমি খ্যাত চরাচরে। কালসূত্রে নহে বদ্ধ তোমার শকতি, ব্রহ্মাণ্ডের মূল তুমি ওহে মহামতি। তোমার কারণ আর কিছু মাত্র নাই, তুমি ভোক্তা তুমি ভোজ্য জানি হে গোসাই। স্রষ্টা তুমি সৃজ্য তুমি ওহে ভগবান, তোমার পরম পদ বুঝে কোন জন। সে পদ বিশুদ্ধ অজ নিত্য অক্ষয়, অব্যক্ত ও নির্বিকার সে পদ অব্যয়। সূক্ষ্ম কিবা স্থূল তাহা বুঝিবারে নারী, কে বুঝিবে ওহে প্রভু ক্ষীরোদ বিহারী। ধরা মাঝে হেন শক্তি ধরে কোন জন, তব শক্তি বুদ্ধি বলে করে নিরূপণ। অযুতাংশ তব মায়া বিরাজে সংসারে, এক অংশ রজগুণ জানি হে অন্তরে। ওই গুণে বিশ্বকারিণী শপতি তোমার, রহিয়াছে বিদ্যমান কিবা চমৎকার। পরব্রহ্ম তুমি দেব দুর্গে অব্যয়, তব পদ বুঝিবারে নারে দেবচয়। মহর্ষিরা বুঝিবারে নারেন কথা কখন, নাহি পারে বুঝিবারে দ্রেপ্তি লোচন। পাপ পুণ্য ক্ষয় প্রাপ্ত হয় যেই কালে, জনিগণ হেরে তব স্বরূপ সেকালে। অচিন্ত শকতি বলে তুমি ভগবান, ব্রহ্মা বিষ্ণু রুদ্র রূপে লোভিয়া জনম। সৃষ্টি স্থিতি করিতেছ কখন সংহার, সর্বভূত আত্মা তুমি আশ্রয় সবার। আমরা এখন তব লইলু শরণ, প্রসন্ন হইয়া কর কৃপা বিতরণ। এই রূপে স্তব করি ব্রহ্মা ভগবান, মৌনভাবে সেই স্থানে করে অবস্থান। তারপর দেবগণ করি সম্বোধন, বিষ্ণুর করেন স্তব ওহে সনাতন। সর্বলোক পিতামহ ব্রহ্মা ভগবান, তথাপি তোমার তত্ত্ব না পান সন্ধান। সর্বব্যাপী তুমি হরি জগত আধার, পুনঃ পুনঃ তব পদে করি নমস্কার। প্রসন্ন হইয়া প্রভু দেহ দর্শন, তোমার নিকটে মোরা লইনু শরণ। এই রূপে স্তব করি অমর নিকর, হরির করয়ে চিন্তা হৃদয় ভিতর। বৃহস্পতি আদি করি দেব ঋষিগণ, বিষ্ণুরে সম্বন্ধী কহে ওহে ভগবান। যজ্ঞীয় পুরুষ তুমি পুরুষ প্রধান, অনাদি জগৎ স্রষ্টা ওহে ভগবান। স্রষ্টার সৃজন কর্তা তুমি মহামতি, অব্যয় ও ত্রিলাকাজ্ঞ যজ্ঞ মূরতি। এই দেখো ভগবান দেব পদ্মাসন, রুদ্রগণ সহ এই দেবতী নয়ন। আদিত্যগণের সহ সূর্য মহাবল, অগ্নিগণ সহ এই প্রবল অনল। অষ্টবসু সাধ্যগণ অশ্বিনী নন্দন, ত্রিলোকের অধিপতি অমর রাজন। সকলে শরণাগত হইয়া তোমার, প্রণিপাত করিতেছে পদে বারবার। আমরাও সবে তব লয়েছি শরণ, প্রসন্ন হইয়া প্রভু দেহ দর্শন।
এইরূপ স্তুতিবাদ করিয়া শ্রবণ ভগবান বিষ্ণু হন অতি প্রীতমন। আবির্ভূত হন আসি সবার গোচরে, তাহা দেখি দেবগণ প্রণিপাত করে। তেজপুঞ্জ মূর্তি সবে করি দর্শন, অপূর্ব অঙ্গের ভাব করি নিরীক্ষণ। বারংবার নমে সবে বিস্মিত লোচনে, তারপর করে স্তব মধুর বচনে। ওহে প্রভু তুমি হও বিশ্বের ঈশ্বর, তুমি ব্রহ্মা তুমি ইন্দ্র তুমি মহেশ্বর। তুমি অগ্নি তুমি সূর্য তুমি পবন, তুমি হে বরুণ প্রভু তুমি সমন। অষ্টবসু মরত সাধ্য বিশ্বদেব আর, সকলে তুমি প্রভু ওহে বিশ্বাধার। অন্তর্যামী তুমি দেব সর্বদেবময়, জগতের সৃষ্টিকর্তা তুমি দয়াময়। তুমি বশটকার যজ্ঞাদি প্রণব, তোমা বিনা নাহি কিছু তুমি সর্বভব। তোমার স্বরূপ হয় বিশ্ব সমুদায়, শরণ লভিনু মোরা এখনো তোমায়। অসুরেরা পরাভূত করেছে সকারে, সেহেতু শরণ মোরা লভিনু তোমারে। মনপ্রিয়া তোমা মোহ দুঃখ যাহে নষ্ট হয়, সেই কাজ করো প্রভু তুমি দয়াময়। প্রসন্ন হইয়া তুমি আমাদের প্রতি, আপন শক্তিতে করো উদ্ধার সম্প্রতি। এই রূপ স্তব বাক্য করিয়া শ্রবণ, দেবগণে সম্বোধিয়া কহে নারায়ণ। বর্ধিত হইবে তেজ তোমা সবাকার, চিন্তা নাহি করো আর হৃদয় মাঝার। মিলিয়া সকলে নিয়ে অসুর গণেরে, বিবিধ ঔষধি আনি ক্ষীরোদ সাগরে। জলগর্ভে সেই সব করহ ক্ষেপণ, মন্দরের করদণ্ড মন্থন কারণ। বাসুকিরে রজ্জু করি মিলিয়া সকলে, সাগর মন্থন কর মন কৌতূহলে। আমিও সাহায্য বহু করিব সবার, মানস হইবে পূর্ণ কহিলাম সার। ছল করি সন্ধি কর অসুরের সনে, ভুলাবে সে দুষ্টগণে প্রলোভ বচনে। বলিবে তাদের পাশে এরূপ বচন, সাগর মন্থনে পাব যেসব রতন। সমান সমান অংশ উভয়ে করিব, সমভাবে দুই দলে বাটিয়া লইব। ইথেলুব্ধ হয়ে সেই দুরাত্মা নিকর, অবশ্য সাহায্য হেতু হবে অগ্রসর। প্রথম ভাগ সমাপ্ত।